দেখো কি স্পঞ্জি হয়েছে কেকটা একদম। এবার আমি এটাকে গার্নিশ করে দেখাচ্ছি। সুগার সিরাপ দিয়ে দিচ্ছি। টু লেয়ারে করেছি, চাইলে 3 লেয়ারও করা যায়। এটা আমি দুধ আর একটু ম্যাঙ্গো ক্রাশ গুলিয়ে এর মধ্যে দিয়ে সিরাপটা বানিয়েছি। যে ভালো লাগবে সে সেটা দিয়ে করতে পারে। এটা আমি হালকা উপরেরটা ম্যাঙ্গো করছি, ম্যাঙ্গোর শেপ দিচ্ছি হালকা। এইবার সাইড দিয়েও হালকা করে ম্যাঙ্গো দেবো, ম্যাঙ্গো ফ্লেভার। চলো আমি কেকটাকে এবার ফিনিশিং করে নিই। ফিনিশিং হয়ে এসেছে দেখো তোমরা। এবার আমি প্লেট নাইফটাকে একটুখানি নিচের দিকে টেনে নেব আস্তে আস্তে, এরকম করে, তাহলে ফিনিশিংটা এসে যাবে। কেকটা আমার ফিনিশিং হয়ে গেছে। এবার আমি একে ফুল দিয়ে ডেকোরেশন করব। আমার কাছে রোজ স্ট্যান্ডটা নেই, তাই আমি গ্লাসের পিছনে দিয়ে করে চেষ্টা করে দেখছি হয় নাকি রোজ বানানো। दूध नहीं लेते, जेठू ने अपने को दीदी यही तो मैं खा गई। দেখো ছোট্ট একটা ডিজাইন দিয়ে দিয়েছি। এবার আমি এখানে ফুল দিয়ে সাজাবো। দেখো আমার তত ভালো আসেনি, একটু চেষ্টা করেছি, তবু চেষ্টা করতে করতে এসে যাবে ফুল। বড় চার্জার লাইটটা নিয়ে আয়। তুমি কেটে দিয়েছো ফোন? না, কথা বলছি কেমন করে সেই সব তুলছো, যে এখনো চলছে। আমার ডেকোরেশন হয়ে গেছে, কেমন লাগলো তোমরা সবাই কমেন্ট করে জানাবে। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে কিন্তু অবশ্যই বন্ধুরা। আর যার কেকের দরকার হবে, যদি কৃষ্ণনগরের মধ্যে কারোর অর্ডার চাই, তাহলে আমার এই নাম্বারে যোগাযোগ করবে।